তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার অভিরত সুত পুত্র, রাধা গর্ভজাত সেই আমি। কহ মরে তুমি কে গো মাত? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে, সেই আমি। আসিয়াছি ইচ্ছারই সর্বলাশ, তোর দিতে এখন আমার পরিচয় আস। দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে, চিত্ত বিজলিত মোর সৌর্য কর ঘাটে, শৈলতুষারের মত তব কণ্ঠস্বর, যেন পূর্ব জন্ম হতে কুশী কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহল রে জন্মের মাঝে আছে কি রহস্য বেরে, তোমার সাথে হি অপরিচিতা। ধৈর্য ধরে বৎস ক্ষণকাল, বেল দিবাকর আগে যা কস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নীর হয়ে কহিতরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি? অর্জুন বলি? অর্জুন জানানি বটে, তাই মনে মনে বেশ করিও না বৎস। আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে, তুমি ধীরে পেয়েছিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ খোঁধার সহস্র নারিণী, জাগায় জর্জর বক্ষে কাহার নয়ন, তোমার সর্বাঙ্গ দিল আশিষ চুম্বন অর্জুন জননী সেজে। যবে কৃপা আসে তোমার পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাই যার, অর্জুনের সাথে যুদ্ধে নাই অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়াই রহিলে সেই লজ্জা ভাকানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতে যে, কি সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমার এই অঙ্গরাজ্যে করিল অভিষেক ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসে অভিষেক সাথে। হিমকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরত আনন্দ বিহল, তখন সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লোটায় চরণে, সুত বৃদ্ধ প্রণামিলে প্রীতি সম্ভাষণে, ক্রূর হাস্য পাণ্ডবের বন্ধু বাংশাবে ধিক্কারিল। সেইক্ষণে পরম গরবে বীর বলিয়ে তোমারে ওগ বীরমণি আসিছিল, আমি সেই অর্জুন জানানি। প্রণামে তোমার রাজ্যে রাজমাতা, তুমি কেন হতে একা কেন? ইহি রণভূমি, আমি কুরুসেনাপতি। পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমার নিতে। কোথায় আমাদের? তৃষিত বক্ষের মাঝে লাভ মাথে করে। পঞ্চপুত্র ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্বোচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মাঝে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমন কহ মরে। দ্রুতপণে নাহে বিক্রয়, বাহুবলে নাহে হরে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোদরে বিধাতার অধিকার লয়ে ক্রোধে এসেছিলে একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল হাতার মাঝে, মাতৃ অঙ্কে মাম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার লেপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধা শব্দহীনা ভাগীরথী, গেছ মরে নয় কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মৃত আলোয় চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মন, অস্ফুট শৈশব কাল জনরে আমার, জননীর জননীর গর্ভের আধার আমারে ঘেরেছে আজি। রাজমাত সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহ নেই, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়েছি লোকমুখে কতবার হেরেছে নিশিত স্বপ্নে, জননী আমার এসেছে ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী কণ্ঠ খোলো দেখি তবে মুখ, ও মনে
লায়নাত্রী তৃষার্থ উৎসুক স্বপ্নের ছিন্ন করি। সেই স্বপ্নে আজি এসেছি কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হিরে দেবী পরবারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালা, এপারে আজিরে কৌরবে মন্দিরায় লক্ষ অশ্বক্ষরে খর শব্দ উঠিছে বাজিয়া। কাল প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজি রাতে অর্জুন রায়ণ কাণ্ঠে কেন শোনো রাম আমার মাতা স্নেহস্ব, মোর নাম তার মুখে কেন হল মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্তনোর আচন্দিতে পঞ্চ বান্ধবের পানে ভাই বলে ধায়, তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মা তো চলে যাব, কিছু শুভাবনা না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ধরে জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথায় যাব নিয়ে চল। ওই পরপারে যেথা জ্বলিতে চলি স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডবের বালকাটাতে। কোথায় মাতৃহারা মাতায় বেঁচে রবি, কোথায় ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দরে উদার তোমার নয়নে। দেবী কহ আর মা, আমি পুত্র তব। পুত্র ম কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মনহীন মাতৃমিত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে। রাখিল বিচ্ছিন্ন করি অর্জুন আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে। নিরহ অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মা তো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মরে সর্বাঙ্গে নীরবে। মরিয়া দিতেছে চক্ষু, থাক থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমারে। দেহে প্রথম দান অবিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিল হরণ। সে কথা দিও না উত্তর, কহ মরে আজি কেন ফিরাইতে আসিয়াছে ক্রমে। হে বৎস, ভৎস না তো শত বর্জন সমান বিভিন্ন করিয়ালি, এ হৃদয় মম শতখণ্ড করি ত্যাগ করেছিলি তোরে। সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হায় তোরে লাগে বিশ্ব মাঝে বাহু মোর ভায় খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারি তারে চিত্ত মোর দীপ্ত দীপ জ্বলে, আপনারই গগভু করি করিছে আরতি বিশ্ব দেবতা। আমি আগে ভাগ্যবতী পেয়েছি তোমার লেখা, যবে মুখে তোর একটি ফোটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতার, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়েতে যে গেল কনল, পাপ দগ্ধ করে মরে করুক নির্মল। মা তো দেহ পদ ধুলি, দেহ পদ ধুলি লহ অশ্রম তোরে লব বক্ষে তুলি, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুত পুত্র নহ তুমি রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান, এসে চলি যেটা আছে তব পঞ্চ ভ্রাতা। মা তো সুত পুত্র আমি রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থা কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করিলাহ সে বৎস উদ্ধার, তুলাবেন ধবল রাজন যুধিষ্ঠির, ধন ধরিবেন ছাত্র ধনঞ্জয় বীর, সারথি হবেন রথে ধর্ম পুরোহিত, গাহিবেন বেদমন্ত্র। তুমি সত্যজিৎ অখণ্ড প্রতাপের আগে বান্ধবের সঙ্গে নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মত রাজ্যের আশ্বাস। এক দিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাই দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকোণ, এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি আজ যদি রাজজননীরে মাতা বলি, করুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মরে। তুমি প্রত্যেক ধন্য তুমি, হায় ধর্ম এ কি ইস্যু কঠোর দণ্ড তাব, সেই দিন কে জানিত হয় তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বল বীর্যলভি কোথায় হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জানানি কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসে, এ কি অভিশাপ। মা তো করিও না ভয়,
কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তীরের ফলকে প্রত্যক্ষ করিল পাঁচ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধফল। এই শঙ্খ স্তব্ধক্ষণে অনন্ত আকাশকে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ তেজিতে মরে করুণা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি যাব নিষ্ফলের হতাশের তলে। জন্মরক্ত ফেলে গেছ মরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমার এই নির্মম চিত্তে ত্যাগ জানে। দীপ্তিহীন কীর্তিহীন পরাভব করে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে। জয়লোভে যশলোভে রাজ্যলোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নহি হই।